এই যে আমরা যে ইলিশ মাছটা কিনে নিয়ে এসেছিলাম, তো এই ইলিশ মাছটা এখন কাটা হবে। তো এটা ছুলে নেব। এটা এখন মায়ের কাছে চলে যাবে, তো মাই বানাবে এটা। তো আমরা এটা ছুলে দিচ্ছি এটা মাকে। দুবার করে হচ্ছে, হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা ছাড়ানো হয়ে গেছে, ছালটা ছাড়ানো হয়ে গেছে, এটাকে আঁশটা ছাড়ানো হয়ে গেছে। তো একটু ধুয়ে নেব, এটা ধুয়ে নেব। ধুয়ে নিলাম। এর মধ্যে মাছটার মধ্যে মনে হচ্ছে ডিম হয়ে গেছে ইলিশ মাছটা। তো এবার এটা কেটে নেবো, এটা কাটা। এই যে মাছটা কেটে নিয়ে এসছে, এই যে ঢালা হচ্ছে এখন। যে কাটছে দেখো, কেটে নিয়ে এসছে। দেখো মা আজকে কি বানাবে, মাছের রেসিপিটা কথা বলছে। মাছের ডিম হয়ে গেছে, বলেইছিলাম মাছের ডিম হয়ে যাবে। তো ভালোই ডিম হয়ে গেছে মাছটায়, কেটে নিয়ে এসছে। এবার দেখি কি করে আমার মা, মাছের রেসিপিটা কি হয় দেখা যাক। মাছ ধোয়া হচ্ছে, দেখে নিন। ইলিশ মাছ, দীঘার ইলিশ মাছ। কি করতে পারছি বুঝতেই পারছি না। দেখো মাছ ধোয়া হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ ইলিশ মাছটা ধোয়া হয়ে যাচ্ছে। তো দেখো এরপরে কি করা হয়। মাখানো হচ্ছে, এবার ভাজা দেওয়া হলো। জানি বেগুনটা দেবো পাতলা ঝোলের সাথে, এইটা অ্যাড করবো। মাঝারি সাইজের একটা বেগুন আর টমেটো, একটা লঙ্কা চিড়ে দেবো ঝোলে। বেগুনটা কেটে নেবো, লম্বা লম্বা করে বেগুনটা কেটে নেবো। বেগুনটা ভেজে নেবো এবারে তেলের সাথে। কড়াইতে দিয়ে দেবো, দিয়ে দেবো ভাজাতে। একটু হলুদ দিয়ে দেবো হালকা। মশলাটা করে নেবো, এটা একটু জলে ভিজিয়ে রাখবো। মশলা একটু হলুদ দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো একটু, 2 চামচ মতন। এই টমেটোটা পেস্ট করে নেবো। এবার জল দিয়ে দেবো সব মশলাটার মধ্যে, একটু ভিজিয়ে রাখবো, 1 মিনিট মতন ভিজিয়ে রাখবো মশলাটা। হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেবো এটা। এটার মধ্যে এবারে তেলটার মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দেবো, একটু তেল, কালো জিরে দিয়ে দেবো। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো চেরা তেলের মধ্যে। ভিজানো রাখা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। স্বাদ মতন নুন দিয়ে দেবো।
ফুটে যাবে। ঝোলটা ফুটে গেছে, এবারে মাছ ভাজাটা বেগুন ভাজাটা দিয়ে দেবো, ঝোলের মধ্যে ছেড়ে দেবো। এটাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো মাছটা। হয়ে গেছে আমার মাছের ঝোলটা, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা বাই বাই।